কে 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 ও ও এই দুনিয়াতে আমি যে বড়ই দুঃখী। এত রূপ এমন সুন্দর মানব আমি কোনোদিন আর দেখিনি। যেমন করেই হোক এই মানবকে আমার ঘরে নিয়ে যেতেই হবে। তাকে আমি শাদী করে আমি আনন্দে জীবনটা কাটাবো। আচ্ছা মানব, তুমি কি অন্ধ? হ্যাঁ হ্যাঁ, আমি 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 যে আজ অন্ধ, কিন্তু কিন্তু তুমি কে? তোমাকে যে আমি দেখতে পাচ্ছি না, বলো কে তুমি? তুমি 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 কি আমার কঙ্কাবতী? নিশ্চয় কঙ্কাবতীকে সে ভালোবাসে। বলো না, তুমি সত্যি করে আমাকে বলো, তুমি কি আমার সেই হারিয়ে যাওয়া কঙ্কাবতী? হ্যাঁ, আমি তোমার কঙ্কাবতী। তুমি আমাকে চিনতে পারছো না? চিনেছি, আমি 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 তোমাকে ঠিকই চিনেছি। চিনবো না কেন? তুমি আমার গলে বরমাল্য পরিয়ে দিয়েছিলে, আর আমি তোমাকে চিনবো না? আচ্ছা আচ্ছা কঙ্কাবতী, আজ আমি অন্ধ হয়ে গেছি বলে তুমি আমাকে ঘৃণা করে ফেলে চলে যাবে না তো? তা কি হয় বন্ধু, আমি তোমাকে ভালোবেসেছি। তোমার বিপদে তোমাকে ফেলে দূরে সরে যাবার জন্য নয়, চিরদিন আমি তোমার পাশেই থাকি। তুমি যে রাজকন্যা, আর আমি আমি একজন সাধারণ পথের ভিখারি। কঙ্কাবতী নিশ্চয়ই রাজকন্যা। শুনো বন্ধু, তোমার গলায় যখন আমি মালা দিয়েছি তখন অন্ধ হলে তুমি আমার স্বামী। তুমি কোনো চিন্তা করো না বন্ধু, যেমন করেই হোক আমি তোমাকে ভালো করে তুলবো। তোমার দৃষ্টি শক্তি আমি ফিরিয়ে আনবো। তোমাকে পেয়ে সত্যি আজ আমি ধন্য কঙ্কাবতী। একবার তুমি আমার বুকে এসো কঙ্কাবতী। এমনি ভাবে তোমাকে চিরদিন আমার বুকে পেতে চাই কঙ্কাবতী। পাবে বন্ধু, কারণ আমি যে তোমার, শুধু তোমার কঙ্কাবতী। নাই বা দিলে ভালোবাসা জ্বালা দিও না, অভিমানী বন্ধু তুমি মান করো না। কঙ্কাবতী, নাই বা দিলে ভালোবাসা, নাই বা দিলে ভালোবাসা জ্বালা দিও না, অভিমানী বন্ধু অভিমানী বন্ধু মান করো না। বন্ধু তুমি কখন আমাকে ছেড়ে চলে যাবে না তো? আমি যে অন্ধ। কেন জানি মনে হচ্ছে
অভিমানী বন্ধু মান করো না, অভিমানী বন্ধু মান করো না। এসো বন্ধু, তুমি আমার সাথে। আমি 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 তোমার সঙ্গে কোথায় যাব? আমার ঘরে। এই অবস্থায় তোমায় রেখে আমি ঘরে ফিরে যেতে পারবো না। ভিখিরির বেশে তুমি পথে পথে ঘুরবে, এই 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 যন্ত্রণা যে আমি সইতে পারবো না বন্ধু। চলো তুমি আমার সাথে। বেশ বেশ, আমি তোমার সঙ্গে যাব। এই অন্ধ জীবন নিয়ে আমি কেমন করে আমি ঘুরে বেড়াবো বলো কঙ্কাবতী? আমাকে আমাকে তোমার সঙ্গে করে নিয়ে চলো কঙ্কাবতী। কৃষ্ণ ভুল, কৃষ্ণ ভুল, ওরে বেভুল হয়ে যা শব্দ। বাবা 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 বাবা, কি বলছো বাবা? আমি ভুল করছি বাবা। নইলে শেষে কাঁদতে হবে বাবা, নইলে শেষে কাঁদতে হবে, যাবে রে তোর প্রাণ। তুমি উত্তেজিত হচ্ছ কেন বন্ধু? ওরে বেভুল হয়ে যা শব্দ। বাবা কঙ্কাবতী, ওই পাগল ঠাকুর কি বলছে কঙ্কাবতী? আরে পাগল, সে বলতেই পারে। তুমি তার কথায় কান দিও না। লোকে মিষ্টি কথায় চলবে পুরে কানের ব্যথায়, মায়াবিনী মায়া জালে। বন্ধু, তুমি মন খারাপ করো না বন্ধু। মায়াবিনী মায়া জালে করিস নি সাবধান, করিস না ভুল, ওরে বেভুল হয়ে যা সাবধান। বাবা পাগলের কথায় তুমি কান দিও না বন্ধু। পাগল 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 বলি সবাই, পাগল পাগল বলি সবাই, আমি তো পাগল না রে। পাগল পাগল বলি সবাই, আমি তো পাগল না রে। চলো বন্ধু, আমার সঙ্গে তাই চলো কঙ্কাবতী, তাই চলো চলো। পারলাম না। ওকে তুমি মেরো না। ওকে কে আনেছে এখানে? আমি এনেছি। মায়াবতী, বলে যাস নেই, মানব জাতি আমাদের পরম সূত্র। মানব পুরীতে মানবের কোনো স্থান নেই। আমি এই মানবকে ভালোবেসে ফেলেছি পিতা। আমি তাকে স্বাধীন করব। মায়াবতী, পিতা, মানব কন্যা দানবকে কোনদিন স্বাধীন করতে পারে না। দানব ধর্ম সেই নীতি। মানি না আমি সেই রীতি। আমি তাকে স্বাধীন করবই। না, তা হতে আমি দেব না। দূর হয়ে যা কলঙ্কিনী। পিতা, আমি তোর মুখ দেখতে চাই না। বেশ, তবে তুমি জেনে রেখো পিতা, স্বামী বলে যদি আমি এই মানবকে না পাই, তবে
শান্তি না দিলে তুমি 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 আমার মরা মুখ দেখবে। মায়াবতী এ কথা বলিস না মা, তুই আমার একমাত্র সন্তান। তোর মা মরা যাবার পর তোকে কুলে পিঠে করে এত ডুব বড় করেছি, তুই মরে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো মা, আমি কাকে নিয়ে বাঁচবো? তাহলে বলো তুমি, তাহলে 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 বলো তুমি এই মানবীর সাথে আমাকে শাদি দেবে? হ্যাঁ তাই দেব মা, তাই দেবে, ওর সাথে তোর শাদি দেব। তবু পিতা হয়ে কন্যার দুঃখ কোনোদিন সইতে পারবো না রে মা, কোনোদিন সইতে পারবো না। বন্ধু বন্ধু না না আমি তোমার বন্ধু নই। তুমি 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 আজ চলনা করে তুমি আমাকে তোমার প্রাসাদে এনেছো। তুমি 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 আজ থেকে আমার শত্রু, তুমি আমার কাছ থেকে চলে যাও, চলে যাও। আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না। ঠিক আছে, না থাকলে তুমি চলে যাবে, আমার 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 কোনো দুঃখ নেই। না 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 না, আমি কিছুতেই তোমার কথা শুনবো না। আমি তোমার হাতের কিছু খাবো না। আমি চলে যাব, আমি চলে যাব। কথা শুনো লক্ষ্মীটি, আমি আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি, আমাকে তুমি দূরে ঠেলে দিও না বন্ধু। তাহলে তাহলে আমি আত্মহত্যা করব। মায়াবতী, হ্যাঁ বন্ধু, ভুলে যেও না আজ তুমি অন্ধ। কারো সাধ্য নেই তোমার দৃষ্টি শক্তি ফিরিয়ে আনার, কিন্তু আমি পারবো। আমি আমার ফুল দেবতার কাছে তোমার দৃষ্টি শক্তি আমি চেয়ে আনবো। তুমি তুমি আবার সবকিছু দেখতে পারবে। সত্যি বলছো মায়াবতী? আমি আবার দেখতে পাবো? হ্যাঁ বন্ধু, আমি আমি এক বিন্দু তোমার সাথে মিথ্যে বলছি না। ভেবে দেখো বন্ধু, কঙ্কাবতী রাজকন্যা এখন তোমায় দেখলে ঘৃণায় মুখ ফিরিয়ে নেবে। কারণ একটা অন্ধ স্বামীকে নিয়ে কোন রাজকন্যা ঘর বাঁধতে চাইবে না। আমাকে বিয়ে করলে তুমি দুদিক দিয়ে লাভবান হবে। কেমন করে? একদিকে তোমার দৃষ্টিশক্তি ফিরে পাবে, অন্যদিকে ফিরে পাবে তুমি তোমার পিতার সিংহাসন। আমাকে বিয়ে করার পর সকল দানব রাজদের নিয়ে আমি তোমার সৎমার রাজ্যে আক্রমণ করব। তারপর তোমার সৎ ভাইকে পরাস্ত করে সেই সিংহাসনে বসাবো আমি তোমাকে। তখন তুমি হবে দানবের রাজা আর আমি হব দানব রানী। মায়াবতী, তাই যদি হয়